ছোট্ট পরী নোভা ও রঙিন প্রজাপতি। এক ছিল ছোট্ট পরী, তার নাম ছিল নোভা। নীল আকাশের ওপারে এক রূপকথার জঙ্গলে সে থাকত। তার ছিল রূপার মতো চকচকে ডানা, আর প্রতিদিন খুব সকালে সে ঘুম থেকে উঠে ফুলেদের ওপর নেমে যেত শিশিরের গান শোনার জন্য। একদিন সকালে হঠাৎ সে একটা মিষ্টি শব্দ শুনতে পেল। ফুর ফুর। চমকে উঠল নোভা। ঘাসের কলির উপর এক রঙিন প্রজাপতি কাঁপতে কাঁপতে বসে আছে। তার ডানার একটি পাশে ছোট্ট ছিঁড় ধরেছে। নোভা দুঃখ পেয়ে বলল, তোমার কি হয়েছে প্রজাপতিটি? প্রজাপতি বলল, কাল বজ্রসহ ঝড় এসেছিল, আমি তখন উড়ছিলাম, হঠাৎ একটা ডাল ভেঙে গিয়ে আমার ডানায় আটকে যায়, এখন আমি আর উঠতে পারি না। নোভা মন খারাপ করে দিল। সে ভাবতে লাগল কিভাবে প্রজাপতিকে সাহায্য করা যায়। হঠাৎ তার মনে পড়ল, জাদুর ফুল আলো ফুল যদি পাওয়া যায় তবে তার পাপড়ির রস দিয়ে আবার ডানাটা ঠিক করা যাবে। তুমি চলো আমার সঙ্গে, আমরা আলো ফুল খুঁজতে বের হই, বলে ডানায় চড়ে বসতে বলল প্রজাপতিকে। প্রজাপতি একটু সাহস পেল ও বসল নোভার পিঠে। তারা উড়ে চলল জাদুর পাতা ঝরা বনে। পথে পথে নানা ধরনের পাখি গান গেয়ে তাদের অভ্যর্থনা জানাল। অবশেষে তারা পেল সেই আলো ফুল, একমাত্র ফুল যা রাতে আলো দেয়। নোভা ফুলটি থেকে একটু রস বের করে প্রজাপতির ডানায় লাগালো। ম্যাজিকের মতো প্রজাপতির ডানাটা জলজল করে উঠল আর কয়েক সেকেন্ডেই সেরে উঠল। আমি আবার উঠতে পারি, বলে প্রজাপতি এক কপাট উড়াল দিল। সে নোভার চারপাশে চক্কর দিতে দিতে বলল, তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু। তখন থেকেই নোভা আর প্রজাপতি দুজন মিলে প্রতিদিন রূপকথার বনে ঘুরতে থাকে। যেখানে নোভা থাকে সেখানেই থাকে তার রঙিন ডানার নতুন বন্ধু।